নিউ ইয়র্কের 4.8 মাত্রার ভূমিকম্পকে বিরল ঘটনা বলে দাবি করেছেন বিশেষজ্ঞরা। 22 বছরের মধ্যে নিউ ইয়র্কে অনুভূত হওয়া সর্বোচ্চ মাত্রার ভূমিকম্প ছিল এটি, যা ভীতি ছড়িয়ে সাধারণ মানুষের মাঝে। দেওয়ান মুবাশিরা হোসেনের আরও একটি রিপোর্ট। নিউ জার্সি অঙ্গরাজ্যের ফ্ল্যান্ডার্সের একটি সেলুনে চুল কাটার সময় হঠাৎ এভাবেই সবকিছু কেঁপে ওঠে। এতে আটকে ওঠেন সবাই। শুক্রবারের এই ভূমিকম্পে কাঁপন ধরিয়ে দেয় নিউ জার্সির পাশাপাশি নিউ ইয়র্ক সিটিতেও, যার উৎপত্তি স্থল ছিল নিউ জার্সির হোয়াইট হাউস স্টেশন। কম্পন অনুভূত হয় ফিলাডেলফিয়াতেও। কেঁপে ওঠে জাতিসংঘ সদর দপ্তর। এমন ভূমিকম্পকে বিরল বলছেন বিশেষজ্ঞরা, কারণ নিউ ইয়র্ক সিটিতে কয়েক দশকেও এমন ভূমিকম্প দেখা যায়নি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, এটি কোন ফল্ট লাইনে হয়েছে তা স্পষ্ট নয়। আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম। আগে নিউ ইয়র্কে এমন ভূমিকম্প দেখিনি। প্রথমে ভেবেছিলাম এটি ট্রেনের শব্দ, পরে বুঝলাম ভূমিকম্প। প্রথমবারের মতো ভূমিকম্প অনুভব করলাম, তাই খুব অদ্ভুত লাগছিল। আশা করি সবাই ঠিক আছে। ভৌগোলিকভাবে নিউ ইয়র্ক শহর এমন জায়গায় অবস্থিত যেখানে টেকটনিক প্লেটের কোনো সীমা নেই। সাধারণত এই প্লেটগুলোর কারণেই কম্পনের উৎপত্তি হয়। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে জানা গেছে, এখানে লাখ লাখ বছর আগে মহাদেশগুলোর টেকটনিক প্লেট পরস্পর ধাক্কা খায়, ফলে বড় ধরনের ভূমিকম্পে কেঁপে উঠেছিল পৃথিবী। সময়ের ব্যবধানে ফল্ট লাইনগুলো ধীরে ধীরে সক্রিয়তা হারিয়েছে। তবে শুক্রবারের 4.8 মাত্রার ভূমিকম্প ছিল গত 22 বছরের মধ্যে সর্বোচ্চ। দেওয়ান মুবাশিরা হোসেন, নিউজ ডেস্ক, দেশ টিভি।